আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে ফেসবুক মেসেঞ্জারে নতুন একটা আপডেট কিংবা সেটিংস আপনাদেরকে দেখাতে চলেছি, যেটা মেসেঞ্জারে নতুনভাবে যুক্ত হয়েছে। এই সেটিংস এর মাধ্যমে আপনি চ্যাট কনভারসেশনকে আরও ইমপ্রুভ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস। সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারটিকে আপডেট করে নেবেন। এর জন্য গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন মেসেঞ্জার লিখে। তারপর যদি আপনার ফেসবুক মেসেঞ্জারটি আপডেট চায়, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন। তো পরবর্তীতে আপনি মেসেঞ্জারে চলে যাবেন। তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। তো মেসেঞ্জারে আসার পর আপনি যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। আমি একটা চ্যাট লিস্ট ওপেন করছি। এরপর এখানে যে ইমোজি আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে এই ইমোজি আইকনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে ডান দিকে একবার কর্নারে একটা অপশন দেখতে পারবেন, সাউন্ড আইকন নামে একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি নিচে আসলে এখানে কিন্তু আপনারা সেই সাউন্ড ইফেক্টগুলো দেখতে পারবেন। এখানে দেখতে সাউন্ড ইফেক্টগুলো এভাবে প্লে হবে। তো আপনি যদি কাউকে পাঠাতে চান, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি খুব সহজে পাঠাতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে এটা পাঠাবো। তো ধরুন আমি তাকে পাঠাবো, এর জন্য এখান থেকে সিন আইকনে ক্লিক করব। সিন আইকনে ক্লিক করলে এটা কিন্তু তার ওখানে চলে যাবে। তো সে যখনই এর উপর এভাবে ক্লিক করবে, তখনই বাজনাটা বেজে উঠবে এভাবে। ওকে, খুবই চমৎকার কিন্তু একটা আপডেট। এটা কিন্তু ফেসবুক মেসেঞ্জারে নতুনভাবে যুক্ত করে দেওয়া হয়েছে। তো এটা যদি আমরা সেন্ড করি, এটা যদি এভাবে আমরা যে কোনোটা আপনি যদি সিন করেন এবং তার ওখানে এভাবে চলে আসবে, তখন যখনই সে এভাবে ক্লিক করবে, তখনই কিন্তু এরকম সে শুনতে পারবে। তাই আপনারা এখনই আপনার ফেসবুক মেসেঞ্জারটি আপডেট করে নিন এবং সবার আগে আপনি এই ফিচারটি উপভোগ করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে এবং এরকম ইন্টারেস্টিং টিপস সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।